গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে মাই ডায়েরিতে তনুর সাথে। এই যে তনু, গুড মর্নিং। সে গুড মর্নিং মাম্মা। ইয়ে গুড মর্নিং। সকালবেলায় আমি আর তনু বসেছি চা বিস্কিট খেতে। আমি চা খাবো, তনু দেখবে। তনু তো এখন চা বিস্কুট খায় না। তো তনুর আজকে ফার্স্ট অয়েলিং হচ্ছে আর ফার্স্ট স্নানও হবে। অ্যাকচুয়ালি ডক্টর বলেছিলেন যে ওকে 45 ডেজ এর পরেই গিয়ে স্নান করাতে ডিরেক্টলি, আর ওর ভ্যাকসিনটা হয়ে যাবার পরে ওকে যেন মাথায় জল দিয়ে স্নান করানো হয়। তো সেই মতেই আমরা এটা পুরো বন্ধ রেখেছিলাম, শুধু স্পাঞ্জ করিয়ে দিতাম, এর আগেও তোমাদের বলেছি। তো আজকে সেই 45 ডেজ কমপ্লিট হয়েছে আর ওর ভ্যাকসিনও কমপ্লিট হয়ে গেছে। সো ওকে স্নান করালাম আজকে ফার্স্ট টাইম। তো ও যেহেতু খুবই ছোট, তো যতটা সম্ভব পেরেছি অল্প করে একদম স্নান করিয়েছি। আর ফার্স্ট টাইম যেহেতু ডিরেক্ট স্নান করছে, তো যতটা সম্ভব পেরেছি কম জল দিয়ে স্নান করিয়েছি। তো এখন ওকে ভালো করে ড্রাই করিয়ে নিচ্ছি, ভালো করে ওর মাথাটাকে ড্রাই করিয়ে দিচ্ছি যেন চুলে জল না থেকে যায়, হাতে পায়ের কোনো জায়গায় জল না থেকে যায়। যথাসাধ্য চেষ্টা করব যেন মায়ের ডিউটিটা আমি ঠিকঠাক করতে পারি। সবারই ফার্স্ট টাইমই হয় আর সবাই চেষ্টাই করে নতুনভাবে শেখার জন্য। তো এই যে তনু স্নান কমপ্লিট। গুড আফটারনুন ফ্রেন্ড। এখন তনু হওয়ার পরে ওকে অনেকে দেখতে এসেছে, অনেকে ব্লেসিংস দিতে এসেছে। তো এরকম কালকে যেরকম আমার এক ফ্রেন্ড এসেছিল, তো তনুকে প্রচুর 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 ভালোবাসা দিয়েছে। তো সেই ভালোবাসা বলতে মানে কিছু গিফট দিয়েছে। তো সেই গিফটসগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো, যে তনু কী কী গিফটস পেয়েছে, কী ধরনের গিফট পেয়েছে, সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। এবার ছোটো যেহেতু ম্যাক্সিমাম সবাই এসে জামাই দিয়েছে, তো সেই ড্রেসেসগুলোই আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে তনু কী কী ড্রেসেস পেয়েছে, কার থেকে কী ড্রেস পেয়েছে। তো প্রথমে শুরু করছি এইটা দিয়ে। এই একটা টি শার্ট। তো এটা একটা টি শার্ট, এর সাথে আছে এটা। অ্যাকচুয়ালি এটা একটা ডাংরি সেট, রেড কালারের। এই যে এই ওর পিসিমণি আরও দিয়েছে, সেগুলোও দেখাচ্ছি। যেমন এই একটা ড্রেস ওর পিসিমণি দিয়েছে ওকে, ঠিক আছে। এই ড্রেসটা খুব কিউট দেখতে, কালারটা খুব সুন্দর এই ড্রেসটা। আরও একটা আছে, এটা ওর পিসিমণি ওকে দিয়েছে। এটাও সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের। এটাও আরও একটা ড্রেস আছে যেটা ওর পিসিমণি দিয়েছে, আমি দেখাচ্ছি। তো এই একটা ড্রেস আছে, এটাও ওর পিসিমণি ওকে দিয়েছে। একটা ছোট্ট ফ্রক, এগুলো একটু ওর বড় বড় সাইজই, একটু বড়ই ভালো। তো এটা ওর পিসিমণি ওকে দিয়েছে, খুব কিউট দেখতে এটা। তো এগুলো ওর পিসিমণি ওকে দিয়েছে ড্রেসগুলো। আচ্ছা, এবার ওর এক মাসিমণি ওকে কত গিফট দিয়েছে, এরকমই অনেক কিছু ড্রেসেস দিয়েছে। যেমন এই একটা ড্রেস, এটা একটা প্যান্টের সাথে আছে। এই যে প্যান্টটা কিউট দেখতে। এখন এগুলো সবই বড় হবে, প্যান্ট আর এই সেট। এটা ওকে একটা ওর মাসি দিয়েছে। আর এইগুলো তো নিমা টাইপের জামা, এগুলো তো বাচ্চাদের খুবই ইউজফুল ক্লোথস। এগুলো তো সবসময়ের জন্যই মানে বেস্ট বেবিসদের জন্য, ডেলি ওয়্যারের জন্য। তো এইগুলো আচ্ছা। তো এই ড্রেসটা ওর ওই পিমনি দিয়েছে, পিমনি না, সরি, এটা ওই মাসিমণি দিয়েছে ওকে, মানি, ওর এক মানি এটা দিয়েছে। এটা ইয়েলো কালারের একটা খুব সুন্দরের মধ্যে কাজ করা আছে। এই যে এই যে কাজ করা আছে। আর এই ড্রেসটা তনু তো কাল পরেছিল। এই ফ্রকটা ওর ওই মাসিমণি দিয়েছে। এর সাথে এই ফ্রকটা ওর মাসিমণি দিয়েছে। তো আরও দুটো ড্রেস দিয়েছে ওর মাসিমণি, ওগুলো মেবি আলাদা কোথাও রাখা আছে। তো সেই জন্য ওটা আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না। তো এই যে আচ্ছা, তো এইটা একটা ড্রেস। এই যে এই একটা ড্রেস, এটা পাশের বাড়ি থেকে একজন দিয়ে গেছে। এটা খুব সুন্দর, কটনের, এটাও কটনের, খুব সুন্দর এই ড্রেসটা, স্কাই কালারের। এবার হচ্ছে আমার পিসিমণি এসেছিলেন, তো উনি দুটো জামা দিয়েছিলেন তনুকে। তার মধ্যে থেকে এইটা একটা যে অরেঞ্জ কালারের, নিচে অনেক ফ্রিলস আছে, এই ড্রেসটা দিয়েছিলেন। আর হচ্ছে আর একটা ফ্রক দিয়েছিলেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই ফ্রকটা রেড কালার আর হোয়াইট কালারের, এটাও খুব সুন্দর দেখতে। এটাও তনু পরেছে। তনু ঘুম থেকে একটু উঠে গেছে। তো ওর পিসিমণির দেওয়ার মধ্যে এই ড্রেসটাও ছিল। এই ড্রেসটা, এটাও নিমা টাইপেরই ড্রেস। এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে হালকা প্রিন্ট করা, এটা ওর পিসিমণিরই দেওয়া। এটা 3 অফ সেট ছিল,
যেটার মধ্যে দুটো সলিড কালার, যেগুলো তনু ইউজ করে, এটাও তনু ইউজ করে। মা এটা তোমার ড্রেস? তোমার ড্রেস এটা? আমার দিকে তাকিয়ে আমার সাথে কথা। মামা এটা তোমার ড্রেস? তনু ড্রেস এটা? তনু কোনটা পরবে? তনু এটা পরবে পুজোতে? এটা পরবে? তনুর এটা পছন্দ? কি তনু? তনুর কোনটা পছন্দ? আচ্ছা তনু, দিদিভাই যেটা দিয়েছে তোমাকে সেটা তোমার পছন্দ? কালকে যে ড্রেসটা মা ওকে গিফট দিয়েছে, তো সেই ড্রেসটা আরেকবার দেখাচ্ছি। কালকে হয়তো কালারটা খুব ভালো বোঝা যায়নি, তো ওইটার জন্য ওই ড্রেসটা আমি আরও একবার ক্যামেরায় দেখাচ্ছি। এই ড্রেসটা তুমি পরতে চাও? এটা তোমার দিদি ভাই দিয়েছে? এটা তুমি পরতে চাও ড্রেসটা? আমি ওয়াশ করে দিই, তারপর তুমি পরবে। হ্যাঁ, তো আমরা রিপিট করে প্রচুর ড্রেস পরি ডেলি বেসিসে। ও যেহেতু ছোট, বা ওর মতো যারা এরকম ছোট আছে, আরও পুচকিরা আছে, তো তাদের তো রিপিটের কোনো ব্যাপার হয় না। তো এরকমও প্রচুর গিফটস পেয়েছে, যেগুলো ও পড়েছে, ইউজ হয়ে গেছে। সেগুলো আমি অনেক ড্রেস যেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, যেগুলো আমার খুব ভালো লাগে, সেগুলো আমি রিপিটে পড়াচ্ছি। তাছাড়া আমি কোনো ড্রেস রিপিট করে পড়াচ্ছি না। তো এটা এমন কোনো ব্যাপার না, যেহেতু প্রচুর ড্রেস আছে, এখন ছোট এখনই পরতে পারবে। গরমকাল, সেই কারণে ম্যাক্সিমামটাই স্লিভলেস পেয়েছে, ম্যাক্সিমামটাই নিমা টাইপের জামা, বা যা পেয়েছে সবই স্লিভলেস ফ্রক। তো এটা যদি আমি রেখে দিই, নেক্সট ইয়ার ও আর পড়তে পারবে না, ও বড় হয়ে যাবে। তাই জন্য যেন সবার ভালোবাসার জিনিসগুলো ও পড়তে পারে, তাই আমি কোনো ড্রেসই রাখছি না, আমি সব ড্রেসই ওকে পরিয়ে দিই ডেলি। রিপিট আমি কিছু করি না, হয়তো একাধিক কিছু রিপিট হয়, যেমন ওর ফুল স্লিভগুলো রিপিট হয় প্রত্যেক দিন রাত্রে। তো ফুল স্লিভগুলো যেহেতু অত্যাধিক গরম ছিল, এসিতে রাখতাম, তো সেই জন্য ফুল স্লিভ এনেছিলাম। তো তার সাথে ফুল স্লিভের সাথে এই প্যান্টসগুলো ছিল। তো প্যান্টস তো আমার তনুর মাথা থেকে হেড টু টো সাইজ, তনু তো এগুলো করতে পারবে না। তো এগুলো আমার শীতকালে তো কাজে লাগবে। শীতকালে এখন আস্তে আস্তে শীত চলে আসছে, তো এই প্যান্টগুলো শীতে খুব ভালো ইউজ করতে পারবে দিনের বেলা। কি কিউট দেখতে না, এই প্যান্টটা খুব কিউট দেখতে, স্মাইলিস করা আছে। আর একটা জিনিস দেখাবো, কোনো ফার্স্ট হেয়ার ব্যাগ হোয়াইট কালারের। মামা তোমার এটা? তো ড্রেসের ভিডিও করতে করতে কটা বেজে গেছে টাইমই দেখিনি, প্রায় 3টের বেশি। তো আজকে যেহেতু স্যাটারডে, আজকে ভেজ, তো সয়াবিন, ভেন্ডি ভাজা আর ডাল, তার সাথে একটু চিপস নিয়ে নিয়েছিলাম। যেহেতু তনু জেগেছিল, তাই মা তনুকে কোলে নিয়ে বসেছিল। তারপরে তনুকে নিয়ে চলে এলাম বিছানায়। এবার তনু নিজে এক্সারসাইজ করবে, নিজের হেলথ ঠিক করবে। করে নিয়ে এই এক্সারসাইজ করার পরে তনু ঘুমিয়ে পড়বে, একদম সন্ধে পর্যন্ত ঘুম দিয়ে দেবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, লাঞ্চ করে নেওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তনুও ঘুমাচ্ছিল, তাই জন্য আমিও একটু রেস্ট নিয়ে নিলাম, ঘুমিয়ে নিলাম। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তারপরে একটু চা খেয়েছি, বা মার সাথে গল্প করলাম, ভাই এলো, ভাইয়ের সাথে কথা বললাম। তো এখন একটু টিভি দেখছি বসে। আর তার সাথে আমি ডেলি না, একদিন পর পর খাই, যেটা হচ্ছে দুধ সাবু, সেটাই এখন খাবো। তনু এতক্ষণ ঘুমাচ্ছিল, এই জাস্ট ঘুম থেকে উঠলো, উঠে একটু কান্না করছিল, কোলে নিয়েছি, এখন চুপ করে গেছে, এই যে ঘুমাচ্ছে। সো রাতের বেলা সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, সবাই ফ্রেশ হয়ে গেছে, রাতে ঘুমানোর জন্য রেডি হয়ে গেছে। তনু এখন রাতের ঘুমানোর জন্য রেডি হবে। তনুকে প্রত্যেক দিন যে র্যাশ ক্রিমটা আমি ইউজ করি, সেটা তনুকে এখন আমি লাগিয়ে দেব, আর ওকে ডাইপার পরিয়ে দেবো। ওকে ডে 1 থেকেই আমি এই ক্রিমটা আর ডাইপার ইউজ করাই, এতে কোনো রকম ওর কোনো সমস্যা হয়নি, আর হবেও না। প্রপার হাইজিন মেনটেন করে চললে আশা করি কোনো কিছুই হয় না। তো ওকে রেডি করিয়ে দিচ্ছি, দেন ও রেডি হয়ে গেলে ওকে ঘুম পাড়াতে এখন আমার 1 ঘন্টা টাইম লাগবে। ও 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেই ঘুমোবে। তো ততক্ষণে ওকে নিয়ে এখন ঘোরাঘুরি করব, ওকে ঘুম পাড়াবো। তো ডাইপারটা পরানো কমপ্লিট হয়ে গেছে, ওরা কোলে নিয়ে একটু আমাকে ওকে নিয়ে ঘোরাঘুরি করতে হবে। তো তনু রেডি হয়ে গেছে রাতের বেলা ঘুমানোর জন্য, কিন্তু তার আগে তনু নিজের এক্সারসাইজ নিজে কমপ্লিট করে নেবে, তারপরে তনু ঘুমাবে। তো আজকে ভিডিওটা এত দূরেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আর একটা নতুন ভিডিও বানানোর জন্য। তো আমার আর তনুর তরফ থেকে সবাইকে গুড নাইট।